আলাইকুম। আজকে আমি এসেছিলাম আমার পছন্দের একটা জায়গাটার নাম নাই বললাম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আলু বোখরা। আলু বোখরা মূলত কোষ্ঠীকাঠিন্য এবং আচারের জন্য ব্যবহার করা হয়। এমনকি কাচ্চি বিরিয়ানির জন্য আলু বোখরার গুরুত্ব খুব অপরিসীম। আপনি যদি বিরিয়ানিতে যদি এই আলু বোখরা যদি ব্যবহার করে থাকেন, তাহলে রান্নার গুণগত মান সঠিক এবং সুগন্ধিময় করে ফেলে এবং কোষ্ঠীকাঠিন্য থেকে দূর করতে সাহায্য এবং সহায়তা করে। আসসালামু আলাইকুম।